আসসালামু আলাইকুম। আজকে আলু আর মাছের পেটি দিয়ে ঘন খোসা সহ আলু নিয়েছি। আলুগুলো পানি দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। ঝাঁঝরিতে নামিয়ে ঠান্ডা করে নেব। খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা নোড়া নিয়েছি, আলুগুলো ভেঙে নেব। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে নিল। দিয়ে দিচ্ছি তেল, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, গোটা লাল পাকা লঙ্কা, গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন, কাশ্মীরি লঙ্কার, মাছের পেটিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পানি। নাড়াচাড়া করে মাছগুলো ভেঙে নেব। আলু সিদ্ধটা ভেঙে রেখেছিলাম দিয়ে দিলাম, সঙ্গে কষে নেব। ঝোলের জন্য দিয়ে দেব পানি। রান্না করে নেব, তুলে দেখে নেব। ধনিয়া পাতা কুচি, গরম মশলা গুঁড়ো। তোমাদের দাদা ভাইকে খেতে দেবো। গ্যাসের উপর থেকেই চলে গরম ভাতে। একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।